হ্যালো ভিউয়ার্স, আজ শনিবার আবার বড় ধরনের তুষারপাত হয়ে গেছে। অলমোস্ট 1 ফুট অফ স্নো। দেখতে পাচ্ছেন গাড়ির উপরে কি অবস্থা। সকালে ঘুম থেকে উঠে দেখি অনেক স্নো। সারা রাত তুষার পড়ছে। শনিবার বেলা সকালে একটু দেরিতে সবাই ঘুম থেকে উঠে, আমরাও একটু দেরিতে উঠলাম। উঠে দেখি সব রাস্তা পরিষ্কার করে দিয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটা পরিষ্কার। এখন আমাদের যার যার বাড়ির আশেপাশে এবং এই ড্রাইভওয়েগুলো নিজেরা পরিষ্কার করতে হয়, গাড়িগুলো নিজেরা পরিষ্কার করতে হয়। কোমর পর্যন্ত, আগে অল্প ছিল, এখন গত রাত পড়ার পর অনেক উঁচু হয়ে গেছে। আসলে অনেক বছরের মধ্যে এরকম স্নো পড়ে না। ভাবতে পারেন যে এই স্নোগুলো যায় কোথায়। এই যে স্নো পড়ার সাথে সাথে সিটি থেকে গাড়ি এসে ট্রাক দিয়া ওই স্নোগুলোকে পুশ করে সাইডে ফেলাই দেওয়া হয়েছে। দেখছেন সাইডে রাস্তাগুলো খালি করে সাইডে স্নোগুলো পাঠানো হয়। আর বেশি স্নো হইলে তখন ওই কিছু কিছু এলাকা থেকে পানি স্নোগুলো রিমুভ করে ট্রাক দিয়ে। কিন্তু এখানে এই সাইডই ফেলাই দিয়ে গেছে। এই যে যার যার বাড়ির ড্রাইভওয়েটা সবাই ক্লিন করে নেয়। আমরা বের হইলাম, দেখি কি অবস্থা। এই যে রাস্তায় কোনো গাড়ি টাড়ি নেয়, আমরা ওই হাঁটছি পুরো রাস্তার উপর দিয়া। স্নো আসলে দেখতে সুন্দরই লাগে। আমরা ছোটোর সময় যখন বাংলাদেশ ছিলাম তখন গল্পে পড়তাম, কিন্তু এখন বাস্তব চোখে দেখতেছি। দেখতে আসলে খুবই সুন্দর, কিন্তু একটু ডেঞ্জারাস আর কি রাস্তায়। এই যে অনেকে গাড়ি ক্লিন করছে, বাড়ি ক্লিন করছে, অনেকে আজকে স্যাটারডে বাসায় ঘুমাইতেছে, পরে উঠা ক্লিন করবে। অনেকের বাড়ি ক্লিন, অনেকের বাড়ি ক্লিন না। এখন কি ফোর্থ আছে নাকি?
কিছুটা মেঘলা কিছুটা ক্লিয়ার এরকম ফাঁকে ফাঁকে রোদ উঠতেছে। এই অবস্থা, স্নো শেষ হয়ে গেছে কিন্তু কিছুটা ক্লাউড রয়ে গেছে, হয়তো কোনো এলাকাতে এখন আবার স্নো পড়বে। যে বাড়িটা ক্লিন করার পর, গাড়িগুলো ক্লিন করার পর এখন এরকম দেখা যাচ্ছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে শেয়ার করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন। থ্যাংক ইউ সো মাচ।